সম্মানিত চেয়ারম্যান মহোদয়, ডাক টেলিযোগাযোগ সম্মানিত সচিব আবু হেনা মোর্শেদ জামান, উপস্থিত টেলিটক বাংলাদেশ লিমিটেড কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর জনাব এ.কে.এম. হাবিবুর রহমান এবং বোর্ডের ডিরেক্টরবৃন্দ, জেনারেল ম্যানেজারবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম, আদাব। সবার প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আজকে আপনারা খুব অল্প সময়ের মধ্যেই বৈঠকটার আয়োজন করেছেন এবং আপনারা যেখানে আয়োজনটা করেছিলেন সেখানে আমি বৈঠকটা করতে চাইনি, যার ফলে 10 মিনিটের মধ্যে আপনাদেরকে বৈঠকের স্থানটা পরিবর্তন করে আপনাদের টেলিটকের সদর দপ্তরে হেডকোয়ার্টারে আসতে হয়েছে। এর জন্য আমি দুঃখিত যে আপনাদেরকে আমি এই বিব্রতকর অবস্থার মধ্যে ফেলতে বাধ্য হয়েছি, কারণ সমস্যাটার মধ্যে যদি আমরা প্রবেশ না করি তাহলে তো সমাধানের পথটা বের করতে পারবো না। এখন আমার সাথে টেলিটকের মতবিনিময় সভার জন্য যদি আপনারা অন্য কারো অফিস বা কনফারেন্স রুম যদি আপনারা ভাড়া করেন বা দয়া করে ব্যবহার করার অনুমতি নেন, অথবা কোনো একটা হোটেল বা অন্য কোনো অফিসের কোনো একটা কনফারেন্স রুম আপনারা আর কি ব্যবহার করার জন্য অনুরোধ করেন, তাহলে সেই ক্ষেত্রে তো টেলিটকের বর্তমান অবস্থা, তার বৈঠক করার মতো যে অবস্থান বা জায়গা নাই, সেটা তো আমি বুঝতে পারবো না। তো এই কারণে আমি চেষ্টা করেছি যে আমাদের ডাক, টেলিযোগাযোগ এবং আইসিটি মন্ত্রণালয়ের যতগুলো কোম্পানি আছে সেই কোম্পানিগুলো তো আমাদের ব্যবসা করে আয় করতে হবে এবং আমাদের যা ব্যয় তার থেকে বেশি আয় করে আমাদের একটা লাভজনক প্রতিষ্ঠানে কোম্পানিতে পরিণত করতে হবে। তো সেইটার যে আয়োজন, কার্যক্রম এবং আমাদের যে পরিচালনা, সেখানে যদি আমি দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী হিসেবে সে বিষয়গুলো জানতে না পারি, বুঝতে না পারি, তাহলে পারে তো আমি সমাধানের পথও দেখাতে পারবো না। তো আপনাদেরকে ধন্যবাদ যে অল্প সময়ের মধ্যে আয়োজনটা করেছেন, আর আমি দুঃখিত যে আপনাদেরকে একটা বিব্রতকর অবস্থার মধ্যে আমি ফেলতে বাধ্য হয়েছি। তো আমি আশা করব যে আমি একটা প্রশ্নপত্র পাঠিয়েছিলাম ম্যানেজিং ডিরেক্টরের কাছে, আপনি কি এটা পেয়েছিলেন? যে প্রশ্নপত্রে আমার 13টা প্রশ্ন ছিল এবং আমাদের মোট 7টা করণীয় সম্পর্কে আমার নির্দেশনা ছিল। তো আমি চেয়েছিলাম যে আজকের এই মতবিনিময় সভায় আসার আগেই আমাদের যে কি ডেটা পয়েন্টসগুলো আছে সেগুলো, আমার যে রিকোয়ারমেন্ট, আমাদের এই কোম্পানিটাকে 30শে জুনের মধ্যে একটা প্রফিটেবল কোম্পানিতে পরিণত করার জন্য যেই পদক্ষেপগুলো দরকার, তার জন্য আমার প্রয়োজন ছিল 13টা ডেটা পয়েন্টের ডেটা আমার সংগ্রহ করা। তো আশা করি যে আপনারা এই 13টা পয়েন্টের ডেটা আমাকে সরবরাহ করবেন এবং আপনাদের উপস্থাপনার মধ্য দিয়ে সেই বিষয়গুলো আপনারা আমাকে জানাবেন। এবং পাশাপাশি আমি যে 7টা যে একটা প্রাইমারি ডায়াগনোসিসের জন্য ডকুমেন্টটা চেয়েছিলাম, সেটা আপনারা রেডি করবেন। সো প্রথমত হচ্ছে যে গত অর্থ বছরে আপনার টেলিটক কোম্পানিতে কি পরিমাণ আয় হয়েছে এবং আয়ের উৎসগুলো কি কি, এরকম টপ 5 মানে আয়ের উৎস আইডেন্টিফাই করে আমার কাছে দেওয়া, এবং গত 5 বছরে টেলিটকের আয়ের যে উৎসগুলো আছে তার একটা ট্রেন্ড আমার কাছে তুলে ধরা। অর্থাৎ গত বছর সবচেয়ে বেশি আয় কোন কোন উৎস থেকে এসেছে সেই 5টা উৎসকে উল্লেখ করে ব্রেকডাউন সহ আয়টাকে তুলে ধরা। তারপরে গত 5 বছরের যে আয়ের উৎসের যে ট্রেন্ড সেটাকে তুলে ধরা। তারপরে আসবে আপনার গত বছরে ব্যয়ের যে খাতগুলো আছে সেগুলোকে চিহ্নিত করা। সবচেয়ে বেশি ব্যয় হচ্ছে কোন কোন খাতে, তার 5টা খাত চিহ্নিত করা এবং গত 5টা অর্থ বছরে সবচেয়ে বেশি ব্যয় হয়েছে যেই যেই খাতে সেই ট্রেন্ডটাকে তুলে ধরা। তারপরে আসবে আগামী 5 মাসে আমরা আসলে কি সিদ্ধান্ত নিব ওই ডেটা পয়েন্টে অ্যানালিসিসের মাধ্যমে। একদমই খুব সিম্পল 3টা স্ট্র্যাটেজি। এটা আসবে এখন কিভাবে? সেটা আসবে আপনার ফাইন্যান্সিয়াল এক্সটার্নাল আইটি অডিট, ফাইন্যান্সিয়াল ইন্টারনাল আইটি অডিট, ফাইন্যান্সিয়াল ইন্টারনাল ফাইন্যান্সিয়াল অডিট, এক্সটার্নাল আইটি অ্যান্ড ফাইন্যান্সিয়াল অডিট।
অর্থাৎ থার্ড পার্টি একটা কোম্পানিকে নিয়োগ করতে হবে টেলিটকের পক্ষ থেকে, যারা টেলিটকের একটা থার্ড পার্টি এসে এক্সটার্নাল ফাইন্যান্সিয়াল এবং টেকনিক্যাল আইটি অডিটও করবে। ইন্টারনাল একটা ফাইন্যান্সিয়াল এবং আইটি অডিট করবে। এখন বলবেন ইন্টারনাল কি? ইন্টারনাল হচ্ছে যে আমাদের টেলিটকে কোনো দুষ্ট ক্ষত বা দুষ্ট কোনো ব্যক্তি বা দুষ্ট কোনো কর্মকর্তা কর্মচারী আছে কিনা, ইন্টারনাল কোনো ফাইন্যান্সিয়াল ইরেগুলেটরিজ আছে কিনা, ইন্টারনাল কোনো আইটি উইক পয়েন্ট আছে কিনা, সেটা আমার ইন্টারনাল রিপোর্ট লাগবে, যেটা পাবলিশ হবে না। আর এক্সটার্নাল আইটি এবং ফাইন্যান্সিয়াল যেটা অডিট, সেটা তো আমার জমা দিতে হবে, আমাকে কোম্পানি পাবলিকলি ওপেন করতে হবে। কিন্তু ইন্টারনালও আমার একটা রিপোর্ট লাগবে অন ফাইন্যান্স অ্যান্ড অন আইটি, যেটা এক্সক্লুসিভ অ্যান্ড ক্লাসিফাইড। এটা বোর্ডে দিতে হবে। কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুনির্দিষ্ট 3টা নির্দেশনা, একটা হচ্ছে আমাদের সরকারের, প্রতিষ্ঠানের, সংগঠনের, অধিদপ্তরের, সংস্থার, কোম্পানির সকল ধরনের অর্থ, সময় এবং মেধার অপচয় রোধ করতে হবে। দ্বিতীয়ত, আমাদের রিটার্ন অন ইনভেস্টমেন্ট কী সেটা দেখে আমাদের সিদ্ধান্ত এবং প্রকল্প গ্রহণ করতে হবে। এবং যাই আমরা করছি সিদ্ধান্ত বা প্রকল্প বাস্তবায়ন, সেইটার জাস্টিফিকেশন, যৌক্তিকতা থাকতে হবে, ন্যায্য হতে হবে, তাছাড়া করা যাবে না। এটা মাননীয় প্রধানমন্ত্রীর 3টা বিশেষ নির্দেশনা। আমি আপনার কাছে 13টা প্রশ্ন দিয়েছি, সেটার উত্তর এবং 7টা যে আমার ডায়াগনোসিস, প্রাইমারি ডায়াগনোসিসের জন্য যে রিকোয়ারমেন্টটা দিয়েছি, এটা সাবমিট করবেন। আমাদের একটাই নীতি হবে টেলিটকের ক্ষেত্রে, সেটা হচ্ছে সেবার মান বাড়ানো, অর্থ অপচয় রোধ করা এবং আমাদের যে সীমিত সম্পদ আছে এটাকেই একটা ইনোভেটিভ ক্রিয়েটিভ ওয়েতে ইউটিলাইজ করা। পাশাপাশি দুষ্টের দমন, শিষ্টের পালন। টেলিটক কোম্পানি, এখানে আপনাকে কাকে হায়ার করতে হবে আর কাকে ফায়ার করতে হবে এটা ইনস্ট্যান্ট করতে হবে। এটা কোম্পানির মুডেই চলতে হবে। কোম্পানির জন্য যে ভালো, যার পারফরমেন্স ভালো, তাকে আমরা উৎসাহ দেব, পুরস্কার দেব। কোম্পানির জন্য যে ঝুঁকিপূর্ণ, কোম্পানির জন্য যে ক্ষতিকর, তাকে অবশ্যই আমরা শাস্তি দেব। আমরা সংশোধনের সুযোগ দিতে পারবো না। দুর্নীতিমুক্ত, সৎ, স্বচ্ছ এবং জবাবদিহিতা, এই 4টা মূলনীতি অনুসরণ করে চলতে হবে। এখানে কোনো জায়গায় কোনো টেলিটকের কর্মকর্তা কর্মচারী যদি কোনো অনিয়মের সাথে জড়িত থাকে, তার বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায়, তাকে সরাসরি শাস্তি দেওয়া হবে, কোনো সংশোধনের সুযোগ দেওয়া হবে না। কারণটা হচ্ছে নেপোলিয়ন বোনাপার্ট একটা কথা বলে গেছেন, দ্য ওয়ার্ল্ড সাফার্স আ লট not because of the violence of bad people but because of the silence of the good people. আমিও বিশ্বাস করি টেলিটক কোম্পানিতে ভালো কর্মকর্তা কর্মচারীর সংখ্যা বেশি, অসৎ কিংবা অলস অথবা দায়িত্বে কর্তব্যে অবহেলা করে এরকম কর্মকর্তা কর্মচারীর সংখ্যা কম, গুটি কয়েক, হাতে গোনা। কিন্তু এই বেশিরভাগ ভালো কর্মকর্তা কর্মচারীর নীরবতার কারণে, নিষ্ক্রিয়তার কারণে, যাতে গুটি কয়েক অসৎ কিংবা অলস কিংবা দায়িত্ব কর্তব্য যারা সঠিকভাবে পালন করে না, সে অল্প সংখ্যক কর্মকর্তা কর্মচারীর জন্য যাতে টেলিটকের কোম্পানির ক্ষতি না হয়, দেশের ক্ষতি না হয়, সেটা খেয়াল রাখতে হবে। কারণ আপনারা একটা কোম্পানি, আপনারা একটা সেবা দানকারী কোম্পানি, প্রতিষ্ঠান, আপনাদের আরও অন্যান্য যারা প্রতিযোগী আছে তাদের সাথে আপনার সেবার মান বাড়িয়ে এবং গ্রাহকদের কাছে আপনাদের
সেবার জনপ্রিয়তা বাড়িয়ে কিন্তু আপনাদেরকে টিকে থাকতে হবে এবং সামনে আগাতে হবে এবং লাভজনক হতে হবে। সরকারের বিশেষ কোনো সুযোগ সুবিধা নিয়ে আপনাদের যদি ব্যবসা করার পরিকল্পনা থাকে তাহলে কিন্তু ভালো হবে না। তো সেই ক্ষেত্রে আপনাদের টেলিটককে প্রথমত স্বনির্ভর হতে হবে, নিজের আয় দিয়ে নিজেকে চলতে হবে। দ্বিতীয়ত টেকসই হতে হবে এবং তৃতীয়ত ভবিষ্যৎমুখী হতে হবে। টেলিটক হবে সেলফ রিলায়েন্ট, সাস্টেইনেবল অ্যান্ড ফিউচারিস্টিক। 2041 সালের টেলিকম সেবা কেমন হবে, মোবাইল নেটওয়ার্ক অপারেটর কেমন হবে, তার সেবার বৈচিত্র্য কি থাকবে, সেটাকে এখনই মাথায় নিয়ে চিন্তা করতে হবে। সো প্রথম, সীমিত সম্পদ দিয়ে সৃজনশীল উদ্ভাবনী সমাধানটা দেওয়া, সেবা মনোভাব নিয়ে কাজ করা, খরচ, সময়, মেধার অপচয় রোধ করা এবং পাশাপাশি সততা, স্বচ্ছতা, জবাবদিহিতা। কারণ আমি যে টেলিটক ফোন আমি এখন ব্যবহার করছি, আমি কিন্তু ঢাকা কিংবা নাটোর কিংবা সিংড়ায় আমি কিন্তু খুব অল্প জায়গায় 4G পাচ্ছি, অনেক জায়গায় 3Gও পাচ্ছি না। তো জেনারেশন 1 নেটওয়ার্কে ভয়েস কল ছিল, জেনারেশন 2তে 2 MB আপনার ডেটা SMS যেত, জেনারেশন 3তে 20 আপনার 5G যেত, 4এ এসে 4Gতে 20 মেগাবিট তার কাছাকাছি বেশি যায়। এখন আপনি 5G টেস্ট সাইট লঞ্চ করেছেন, রোল আউট করেছেন, তাহলে আমরা 5G তো সেই স্পেকট্রামটা আপনাদেরকে দিয়েছি, তাহলে এটার তো বিশেষ সুযোগ সুবিধা নিয়ে টেলিটককে তো আগাতে হবে। প্রথম 3Gও কিন্তু টেলিটকই সবার আগে পেয়েছিল এবং টেলিটকে 3G নেটওয়ার্ক পাওয়ার জন্য, সিম পাওয়ার জন্য অনেকেই অপেক্ষা করেছেন, লাইন ধরেছেন। টেলিটক যখন বাংলাদেশের প্রথম সরকারের নিজস্ব মোবাইল অপারেটর হিসেবে আসে, তখন মানুষ সারা রাত ধরে অপেক্ষা করেছে টেলিটকের সিম কার্ড নেওয়ার জন্য, যেটা সাশ্রয়ী হবে এবং আমরা নিজেদের পণ্য, নিজেদের সেবা আমরা ব্যবহার করব। কিন্তু সেখান থেকে আমরা কিন্তু জনগণকে অনেকটাই হতাশ করেছি। সো এটা আমরা ফিরিয়ে আনতে চাই। তো টেলিটক যে আমাদের ফোন, সেটা যাতে জনগণ ব্যবহার করতে চায় আমাদের ফোন, কিন্তু আমাদের তো তার জন্য তৈরি হতে হবে। তো আমি আশা করব যে আগামী জুনের 30-এর মধ্যে আমাদের যত কঠোর সিদ্ধান্ত নিতে হোক, আমরা কারো মুখের দিকে তাকায় কোনো সিদ্ধান্ত নিব না এবং এখানে টেলিটকে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বা কোনো সিন্ডিকেটের কোনো প্রভাব এখানে থাকবে না। যদি কোনো ব্যক্তি বা কোনো কর্মকর্তা বা কোনো ব্যবসায়ী বা কোনো চক্র এখানে বিশেষ কোনো প্রভাব খাটাতে চায়, তাহলে তার নাম, পদবি, ঠিকানা সহ কী কারণে, কোন স্বার্থে এ ধরনের কর্মকাণ্ড করতে চাচ্ছে সেটা সহ কিন্তু সরাসরি আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করব। এবং আমি আগেও বলেছি যে এখানে কেউ কোনো ভুল করলে, কারো কোনো অপরাধ থাকলে সেটা কিন্তু সংশোধনের সুযোগ দেওয়া হবে না, শাস্তি দেওয়া হবে। সো আশা করি আপনারা সেভাবেই আগামী 5 মাসে টেলিটককে 41-এর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য টেলিটককে একটা স্বচ্ছ, জবাবদিহিতামূলক স্মার্ট কোম্পানি হিসেবে গড়ে তুলবেন, সেই প্রত্যাশা রেখেই আমার সূচনা বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ।